আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই সাউন্ডটি টিকটকে ট্রেন্ডিংয়ে আছে। তো আজকে আমাদের ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন এই ট্রেন্ডিং সাউন্ড দিয়ে খুব সহজে কিভাবে ভিডিও এডিট করতে হয়। আমাদের ভিডিওটি এডিট করতে হলে প্রয়োজন হবে আমাদের জনপ্রিয় এডিটিং অ্যাপ ক্যাপকাট অ্যাপ্লিকেশন। সেকেন্ডে প্রয়োজন হবে 8 সেকেন্ডের ভিডিও ক্লিপস এবং ট্রেন্ডিং সাউন্ড। এই সকল ডাউনলোড লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, দেন নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করা 8 সেকেন্ডের ভিডিও ক্লিপসটি সিলেক্ট করবেন, দেন এডিটে ক্লিক করবেন। ভিডিও ক্লিপসের লেয়ারে লাস্টে আসবেন, ক্যাপকাট অ্যাপ্লিকেশনে ওয়াটারমার্কটি ডিলিট করে দিবেন। তারপরে প্লাস আইকনে ক্লিক করবেন, ফটোতে ক্লিক করবেন, আপনাদের পছন্দের 6টি ছবি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে এডিটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে রেডিওতে ক্লিক করবেন, এখান থেকে 16:9 এই ফ্রেমটি সিলেক্ট করবেন। ভিডিও ক্লিপস লেয়ারের উপর ক্লিক করবেন, দুইটা আঙুল দিয়ে এটাকে রোটেট করে দিবেন। তারপরে প্রত্যেকটা ছবি এভাবে দুইটা আঙুল দিয়ে রোটেট করে দিবেন। আপনার ছবিগুলো সব রোটেট করা হয়ে গেলে ভিডিওর ফার্স্টে চলে আসবেন, এডিট অডিওতে ক্লিক করবেন, পিক্সআর্টে ক্লিক করবেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে ডাউনলোড করা মিউজিক সিলেক্ট করবেন, ইম্পোর্ট সাউন্ড অনলিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার ছবির ডিউরেশন অ্যাড করতে হবে। তো ফার্স্ট ছবির ওপর ক্লিক করবেন, ফার্স্ট ছবি 0.5 সেকেন্ড রাখবেন। তারপরে প্রত্যেকটা ছবি 0.5 সেকেন্ড করে রাখবেন। তো আপনাদের ছবির ডিউরেশন অ্যাড করা হয়ে গেলে তারপর এখান থেকে ফার্স্ট ছবিতে ক্লিক করবেন, অ্যানিমেশনে ক্লিক করবেন, কম্বোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে প্যান্ডেলুম 1 এই অ্যানিমেশনটা অ্যাড করবেন। প্রত্যেকটা ছবিতে প্যান্ডেলুম 1 অ্যানিমেশন অ্যাড করবেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনাদের ট্রানজ্যাকশন অ্যাড করতে হবে। ট্রানজ্যাকশন অ্যাড করার জন্য ট্রানজ্যাকশনের লোগোর উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্যামেরাতে ক্লিক করবেন। তারপর এখান থেকে পুল ইন এই অ্যানিমেশনটি অ্যাড করবেন, এই ইফেক্ট অ্যাড করে দিবেন। তিনি এখান থেকে অ্যাপ্লাই টু অলে ক্লিক করে দিবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন। তো এখান থেকে আমাদের ভিডিও এডিটিং কমপ্লিট। তো ভিডিওটা আমরা এক্সপোর্ট করে নেব। এক্সপোর্ট করার জন্য এখান থেকে ফ্রেম রেটটা ফুল করে দিব। তারপর এখান থেকে এক্সপোর্টে ক্লিক করব। তো আপনাদের ভিডিওটা এক্সপোর্ট হয়ে গেলে আবার আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, দেন নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর ভিডিওসে ক্লিক করবেন, মাত্র যেই ভিডিওটা এডিট করলেন সেটাকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে এডিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার রেডিওতে ক্লিক করবেন। তারপর এখান থেকে 9:16 এই ফ্রেমটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ভিডিও লেয়ারের উপর ক্লিক করবেন, দুইটা আঙুল দিয়ে এটাকে সোজা করে দিবেন। তো আমাদের ভিডিও এডিটিং কমপ্লিট। ভিডিওটা আমরা এখন প্লে করে দেখব। তো কপিরাইট সমস্যার জন্য মিউজিকটি বন্ধ করে রাখা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে আমরা ভিডিওটা কিন্তু খুব সুন্দরভাবে এডিট করে ফেললাম। তো এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনে ওয়াটারমার্কটি ডিলিট করে দেব, দেন এখান থেকে এক্সপোর্ট করে নেব। তো ফ্রেম রেটটা ফুল করে দিয়ে এক্সপোর্টে ক্লিক করে দেব। তো কিছু সেকেন্ডের মধ্যে আপনাদের গ্যালারিতে আপনাদের ভিডিওটি সেভ হয়ে যাবে।